একদিন আমিও কারো ভালো স্ত্রী হব, তুমি হবে কারো দায়িত্ববান স্বামী। হয়তোবা দুজনেই সুন্দর একটা জীবন কাটাবো, কিন্তু কোনো এক নির্জন বিকেলে দীর্ঘ নিঃশ্বাসের সাথে বলে উঠব, মানুষটা কি আদৌ আমাকে মনে রেখেছে, নাকি নতুন কাউকে পেয়ে সত্যিই আমাকে ভুলে গিয়েছে। আমাদের দুষ্ট মিষ্টি ঝগড়ার কথা, আমাদের অতীত, আমাদের স্মৃতি, সব কিছুই হঠাৎ হঠাৎ মনে পড়বে। যখনই মনে পড়বে তখনই কেঁদে উঠব, আবার সবার থেকে লুকিয়ে পিছন ফিরে দু হাত দিয়ে চোখ মুছব। এইভাবে মুছতে মুছতে হয়তোবা কোনো একদিন তোমাকেও মুছে ফেলবো, আর তুমি আমাকে। কথাটা শুনতে কঠিন হলেও এইটাই বাস্তবতা, এটাই মানতে হবে প্রিয়।